খেপে আসছে তত দেরি হচ্ছে। মুরগিগুলো তো খেতে বেরোতে পারিনি, ওদের কটা চাল দেবো, ছাগলগুলোর কটা পাতা ভেঙে দেবো। তো ঠান্ডা এমনিতে আমার ঠান্ডা লেগে আছে, কিন্তু কিছু করার নেই, এগুলো তাকে করতে হবে। তো বসে আছে মুরগি সব ঘরের মধ্যে ঢুকে আছে, ঠান্ডা বেরোচ্ছে না। তো আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এটা কি, এটা হচ্ছে আমাদের জলপাই গাছ। জলপাই ধরেছে এই একটা, এই যে দেখুন কাছে দেখাও, আরো আছে অনেক কিছু, আরো আছে অনেক। এটা হচ্ছে জলপাই গাছ, জলপাই ধরেছে। আমাদের এখানে জলপাই গাছ সচরাচর হয় না। তো দেখুন অনেকগুলো জলপাই ধরেছে এখানে, প্রচন্ড বৃষ্টি। তো বন্ধুরা এখন এই পাতা ভেঙে পাতা ছাগলদের দিয়ে দেবো। এই যে আমাদের ছাগল ঘর, তো ছাগলগুলো তো বার করা যাবে না বৃষ্টিতে। তো ওদের এখানে খেতে দিয়ে আছি। এখন যাই জলটা নিয়ে আসি। তো বন্ধুরা দেখুন, এটা পুকুরের জল বাগানে পুরো ভরে গেছে এবছর। আর এবছর আর সবজি বলুন বা ধান বলুন কিছু আর খেতে হবে না, এরপরে বছরগুলো কিছু এই যে একটা, আর দেখি আর আছে কিনা।
রান্নাঘরটা ধুয়ে নিই, বৃষ্টিটা একটু কমেছে কিন্তু আবার আসবে। কাজ প্রায় সব কিছুই হয়ে গেছে, এগুলো কেটে এবার আমি একবারে স্নান করে উঠবো। আর কোনো বাইরের কাজ নেই আপাতত আজকের মতো। লক্ষ্য তো এখন এগুলো মেলে দিয়ে আবার স্নান করে উঠবো আমি। তো বন্ধুরা এগুলো মেলা হয়ে গেছে, এবার আমি যাবো স্নান করে একবার উঠি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরে। তো বন্ধুরা চান দান করে এই যে চলে এসেছিলাম, বৃষ্টিটা একটু থেমে গেছিলো। এই যে সয়াবিনটা ভিজিয়ে রাখছি, আজকে সয়াবিন আলু রান্না হবে। আর ভাত বসিয়ে দিয়েছি, আজকে সোমবার আমরা নিরামিষ খাই, তাছাড়াও আজকে তো জন্মাষ্টমী ছিল, এমনিতেও নিরামিষ হতো। তো আলুটা আগে ভেজে নিচ্ছি, আর সয়াবিনটা ওখানে ভিজানো আছে, সয়াবিনটা একটুখানি ফুলে যাক। তো সয়াবিনটা কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর আলুটা একটুখানি লাল লাল হয়ে গেলে তার মধ্যে আমি সয়াবিনটা দিয়ে দিচ্ছি, দিয়ে আলু সয়াবিনটা একদম লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি জল দেবো। তো আগে ভালো করে ভেজে নিই এটা। আর সিম্পলভাবেই রান্না করব নিরামিষ তরকারি, শুধু কাঁচা লঙ্কাটাই দেবো আর জিরে, মানে জিরের গুঁড়ো দেবো নামানোর আগে, আর বিশেষ কিছু দেবো না এতে। তো দেখুন আমার হয়ে গেছে লাল লাল করে ভাজা। এবার কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো আমি। এই টাগলু, তো বন্ধুরা এই যে আমার এখানে রান্না পুরো কমপ্লিট। এই যে সয়াবিন আলুর তরকারি, আজকে সোমবার ওই জন্য আমাদের নিরামিষ হলো। বন্ধুরা রান্না বান্না সব হয়ে গেছে, আর বৃষ্টিটাও এখন হচ্ছে না। এই যে দেখুন আকাশটা আপাতত পরিষ্কার, আবার পরে হবে কিনা জানি না। তো রান্না বান্না করে নিয়েছি, চান দান তো করেই নিয়েছিলাম সকালবেলায়। তো আজকের মতো ভিডিওটা এখানে, আমার ছেলে ডাকছে, বলো মাম্মা। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে।